সোনামুই থেকে যোধঘনশ্যাম যাওয়ার দিল্লির খালগড়া দিয়ে যে পিচ রাস্তাটি, সেই পিচ রাস্তায় টোপকে সোলাটোপা খালের জল নবীন মানুয়া মৌজায় ঢুকে চাষের ক্ষতি হচ্ছে। সেই ক্ষতি যাতে না হয়, সেই ক্ষতি আটকানোর জন্য এলাকার বিভিন্ন মানুষ সহ জেসিপি মেশিন দিয়ে জল আটকানোর কাজ চলছে। উপস্থিত আছেন গৌরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব শীতল চন্দ্র খাড়া, ওনার কাছ থেকে কিছু কথা শুনে নেব। বিশেষত আমাদের এই গৌরা গ্রাম পঞ্চায়েতের যে সোনামুই থেকে যোধঘনশ্যাম পর্যন্ত যে মূলত পিচ রাস্তা, সেই পিচ রাস্তার ফলেই কিন্তু আজকের আমাদের চাষিদের এত ক্ষতি হতে চলেছে। তার কারণ যে রাস্তাটি আজকে যদি নামানো না হতো তাহলে কিন্তু চাষিদের জল আপাতত মাঠে ঢুকতো না এই অতিবর্ষণের ফলে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব যাতে এই রাস্তাটি আরও উঁচু করে আগামী দিনে এই রাস্তাটিকে আরও সংস্কার করা যায়, তাতে আগামী দিনে চাষিদের স্বার্থ রক্ষা হবে এবং এলাকার যান চলাচল আগামী ভবিষ্যতে ভালো হবে, এই আবেদন জানাবো। দিল্লির খালগড়া থেকে অর্থাৎ সোনামুই থেকে যোধঘনশ্যাম যাওয়ার যে পিচ রাস্তাটি সোলাটোপা খালের ধার দিয়ে হয়েছে, সেই রাস্তা প্রতি বৎসরই এইভাবে ডুবে চাষিদের ধান নষ্ট করে। এই বৎসরও সোলাটোপা খালের জল রাস্তা ডুবে চাষিদের চাষ নষ্ট করছে। দীর্ঘদিন ধরে সোলাটোপা খাল কাটাই হয়নি। বারে বারে প্রশাসনের কাছে আবেদন সত্ত্বেও প্রশাসন প্রতিবারেই আমাদেরকে আশ্বস্ত করেন, কিন্তু আজ পর্যন্ত এই সোলাটোপা খাল কাটানো হয়নি। এই সোলাটোপা খালটি যদি কাটানো থাকতো তাহলে এইভাবে প্রতি বৎসর চাষিদের ধান নষ্ট হতো না। আমরা এই ভিডিওর মাধ্যমে প্রশাসন মহলের কাছে অনুরোধ করব যাতে আগামী দিনে এই সোলাটোপা খালটি কাটা হয়, তাহলে চাষিরা খুবই উপকৃত হবে। না হলে এইভাবে প্রতি বৎসর চাষিদেরকে জল ঢুকে চাষের জমি নষ্ট হবে, ধান নষ্ট হবে এবং বিভিন্ন ধরনের ফসল নষ্ট হবে। এখানে জড়ো হয়ে বাঁধ বাঁধার চেষ্টা করছে, সেই সঙ্গে জেসিপি মেশিন দিয়েও বাঁধ বাঁধার চেষ্টা চলছে। এখানে সহযোগিতা করছেন গৌরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব শীতল চন্দ্র খাড়া, সেই সঙ্গে এই সংসদের সদস্যা ইন্দ্রাণী পুরা উপস্থিত আছেন, 2 নম্বর সংসদের সোনাই শাসমল উপস্থিত আছেন এবং নবীন মানুয়া সংসদের আরেকটি সংসদের সোমনাথ ভৌমিক উপস্থিত আছেন। সেই সঙ্গে এলাকার সমস্ত জনগণ একসাথে হাতে হাত মিলিয়ে বাঁধ বাঁধার চেষ্টা করছেন যাতে চাষ ক্ষতি না হয়। পুজোর মরশুমে আকর্ষণীয় অফার শুভশ্রী রাধাকৃষ্ণ বেকারিতে। প্রতি ইংরেজি মাসের 7 তারিখ পর্যন্ত টেস্টি কোম্পানির যে কোনো ধরনের কেকে পাবেন 20% ছাড়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। গণেশ আর্ট গ্যালারি ভাস্কর্য শিল্পের বৈচিত্র্যতায় এক অনবদ্য প্রতিষ্ঠান। আমাদের এখানে বিভিন্ন ছবি অনুযায়ী নিখুঁতভাবে যাবতীয় পাথরের মূর্তি তৈরি করা হয়। ঠিকানা সোনামুই, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ 9831915046। এছাড়াও 8583836145। সামন্ত প্রিন্টার্স অ্যান্ড ব্যাগ সেন্টার যে কোনো ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য নিজ কারখানায় কম খরচে ব্যাগ তৈরি করে দোকানের বিজ্ঞাপন সহ প্রিন্ট করা হয়। তাই আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য এই ধরনের ব্যাগ প্রিন্ট করাতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।